হ্যালো, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটি রিভিউ নিয়ে। আজকের রিভিউটা হচ্ছে লরিয়াল প্যারিস টোটাল রিপেয়ার 5 শ্যাম্পুকে নিয়ে। তো শ্যাম্পুর কী বিস্তারিত আছে সব আমরা জেনে নেব। কারা ইউজ করলে ভালো হয়, কারা ইউজ করবো না, কোন হেয়ারের জন্য এটা ভালো, সেই বিস্তারিত বিষয়গুলো আজকে আমরা ডিটেলসে জানবো। তো ইনশাল্লাহ ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট করতেছি সবাইকে, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যেন নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। অন্য কোনো প্রোডাক্ট নিয়ে, যে কোনো প্রোডাক্টের রিভিউ যদি জানতে চান আমার চ্যানেলে কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব সেই সব প্রোডাক্টের রিভিউ দিতে, কেননা আমরা কসমেটিক্স, টয়লেট্রিজ এসব আমরা সেল করে থাকি। তো আমাদের কাছে অনেক প্রোডাক্ট থাকে, যেসব ভালো ভালো প্রোডাক্টগুলোর রিভিউ আমার চ্যানেলে দিয়ে থাকি। আমি সব প্রোডাক্টের রিভিউ দেই না। যেসব প্রোডাক্টগুলো খুবই ভালো, রেসপন্স খুবই ভালো, সেই প্রোডাক্টগুলোর রিভিউ শুধু আমার চ্যানেলে দেই। তো আজকে আরেকটি সেরকমই ভালো প্রোডাক্ট নিয়ে আসলাম, যাতে আপনাদের কিছুটা হলেও উপকার হয় আমার এই রিভিউটার মাধ্যমে। সেই জন্যই লরিয়াল টোটাল রিপেয়ার 5 প্রবলেম অন সলিউশন শ্যাম্পুটা নিয়ে আসলাম রিভিউতে। তো আসলে আমাদের যাদের চুল খুবই ড্যামেজ, মানে শ্যাম্পু ইউজ করলে চুলটা সফট হয় না, স্মুথ হয় না, তাদের জন্য এই শ্যাম্পুটা, এটা ড্যামেজের জন্য খুবই খুবই ভালো কাজ করবে। আপনার চুলের আগা যদি ফেটে যায় তাহলে আপনি এটা ইউজ করতে পারেন। এটা আপনার হেয়ারটাকে খুবই সফট করবে এবং হেয়ার ফল কন্ট্রোলের কাজ করবে। এটা আপনারা চাইলে ইউজ করে ট্রাই করতে পারেন যদি আপনাদের এরকম প্রবলেম থাকে। আবার যেমন সফট হেয়ার, স্ট্রং হেয়ার, ওনারা এই শ্যাম্পুটা ইউজ করবেন না, কারণ সফট হেয়ার ইউজ করলে দেখা যায় উল্টা আপনার চুল প্রবলেম হতে পারে। যে প্রবলেমের জন্য থাকবে আপনি সেই প্রবলেমের জন্য এই শ্যাম্পুটা নিতে পারেন, অন্য হেয়ারের জন্য এটা ভালো হবে না। এটা ড্যামেজ হেয়ারের জন্য সবচেয়ে ভালো, ড্যামেজ হেয়ার, ডালনেস এসব হেয়ারের জন্য এটা ভালো। তো প্রোডাক্টটি আপনি সব দোকানেই পাবেন, কম বেশি সব দোকানেই পাওয়া যায় এটা। এটা তো কেনার আগে আপনারা অবশ্যই সব কিছু এটার ডিটেলস চেক করে নেবেন, আপনি জিনিসটা ভালো নিচ্ছেন না খারাপ নিচ্ছেন। এটা আপনার দায়িত্ব, আর আমাদের সচেতন করা হচ্ছে আমাদের দায়িত্ব। তো কেনার আগে আপনি অবশ্যই জিনিসটাকে চেক করে নেবেন, আপনি ভালো জিনিসটা নিচ্ছেন না খারাপ জিনিসটা নিচ্ছেন। এটা আসলে অনেক দেশেরই হয়। এখন কাস্টমারও কনফিউশনে থাকবে কোন দেশেরটা রেখে কোন দেশেরটা ইউজ করব। দেখেন, এটা ইন্ডিয়া তৈরি করতেছে, এটা থাইল্যান্ড তৈরি করতেছে, এটা ফ্রান্স তৈরি করতেছে, এটা ইজিপ্ট তৈরি করতেছে, এটা দুবাই থেকে আসতেছে। তো আমি সাজেস্ট করব আপনাদেরকে থাইল্যান্ড অথবা ফ্রান্স, দুবাই, এই তিনটার দেশের মধ্যে যে কোনো একটা দেশের শ্যাম্পুটা ইউজ করার জন্য। কারণ এই তিনটা দেশের কোয়ালিটি খুবই ভালো হয়। যেমন ইন্ডিয়ানটার কোয়ালিটি আমি আপনাদেরকে সাজেস্ট করব না, কারণ দেখা যাবে আমার সাজেস্ট অনুযায়ী আপনারা কিনবেন, পরে ভালো হলো না। সেই জন্যে আমি চাচ্ছি আমার রিভিউ অনুযায়ী আপনারা যদি কিনেন তাহলে ফ্রান্স, থাইল্যান্ড অথবা দুবাই, তাহলে হয়তো আপনার শ্যাম্পুটা আপনার হেয়ারে সাপোর্ট করবে, আপনি ইউজ করে আপনার যেই প্রবলেমের জন্য কিনবেন সেই প্রবলেমটা রিমুভ হবে, রিপেয়ার হবে। তো আসলে এটা দেখেন, আমি ব্যাকপার্টটাও করে দেখাই। এটার সাইজ হচ্ছে, আমি যেটা ইউজ করি এটা 704 ml, এটা মোটামুটি বড় সাইজ। 704 ml। এটা কেনার আগে অবশ্যই এক্সপায়ার ডেটটা দেখে নেবেন। এটার মধ্যে ডেট দেওয়া থাকে, ডেটটা খুবই ইম্পর্টেন্ট। কারণ ডেট এক্সপায়ার হয়ে গেলে আপনার চুল যদি ইউজ করেন তাহলে চুল পুরাই, হেয়ার ফল পুরাই প্রবলেম হবে, চুল পড়া শুরু হয়ে যাবে যদি আপনি এক্সপায়ার্ড শ্যাম্পু কিনেন বা 2 নাম্বার শ্যাম্পু কিনেন। তো অবশ্যই সেই জন্যই কেনার আগে একটু যাচাই করে নেবেন আপনি ভালো জিনিসটা কিনতেছেন না খারাপ জিনিসটা কিনতেছেন। আমরা এসব প্রোডাক্ট সেল করি, তো আমরা আসলে জানি মার্কেটে কত ধরনের নকল হয়, কত ধরনের কি হয়। মানুষের এক্সপায়ার ডেট হলেও দেখা যায় স্টিকার মেরে দেয়। এটা আপনি যদি স্টিকার মারা থাকে তাহলে শ্যাম্পুটা নেবেন না। এটা কিন্তু সফটওয়্যারিং মানে এমবোস্ট করা থাকবে,
ডেটটা আপনি নখ দিয়ে ঘষা দিবেন, দেখবেন উল্টে কিনা। যদি উঠে যায় মনে করবেন এটা কোনোভাবে বসানো। এটা হচ্ছে আপনার কম্পিউটার প্রিন্ট করা, আপনার নখ দিয়ে ঘষা দিলে উঠবে না, একটু চেক করে নেবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্তই।